আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি মসুর ডালের ভর্তা। এটা নরমালি আমরা সেদ্ধ করে খাই। আজকে আমি আপনাদেরকে দেখাবো ভেজে মসুর ডালের ভর্তা কি করে বানাতে হয়। চলুন তাহলে দেখে নিই কি কি লাগছে। এখানে কিছু মসুর ডাল নিয়েছি, ধনে পাতা কুচি, পেঁয়াজ কুচি, 4টা রসুনের কোষ, সরিষার তেল, 10-12টা কাঁচামরিচ, স্বাদ মতো লবণ, আর নিয়েছি শুটকি। আপনারা চাইলে শুটকিটা স্কিপ করতে পারেন। এখন ডালটা ভেজে নিব। ডালটাকে আমি 2 থেকে 3 মিনিট লো হিটে ভেজে নিব। দেখুন আমার ডালটা হয়ে গিয়েছে। এখন আমি ডালটা নামিয়ে ফেলবো। এখন মরিচটা ভেজে নিব। মরিচটা সম্পূর্ণ হয়ে গিয়েছে। রসুনগুলো ভেজে নিচ্ছি। এখন আমি শুটকিটা ভেজে নিব। শুটকিটা মুচমুচে হয়ে আসলে নামিয়ে ফেলবো। এটা হয়ে গিয়েছে। আমি ভর্তাটা পাটায় করে নিচ্ছি, আপনারা চাইলে ব্লেন্ডারে ব্লেন্ড করতে পারেন। ভিউয়ার্স, আজকে আমার এই রেসিপিটা ভালো লাগলে
লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করুন। আল্লাহ হাফেজ।